গুড মর্নিং সবাইকে। মহারাজা মহারানীর নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আকাশের অবস্থাটা দেখুন, সকাল সকাল ঘুমই ভাঙলো ঝমঝম বৃষ্টির শব্দে। বৃষ্টির শব্দ শুনে ঘুমাতে কিন্তু আমার বেশ লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আজ সপ্তাহের শুরুর দিন, সকাল সকাল বৃষ্টিতে ভিজে সকলের অফিসে যেতে হয়তো সত্যিই খুব অসুবিধা হচ্ছে, কিন্তু আমার তো আজকে রেডি ডে, তাই আমার বেশ মজা লাগছে। এতদিনে আপনারা জেনেই গেছেন আমি টপ ফ্লোরে থাকি। টপ ফ্লোরের জানলা থেকে ভিউটা এত ক্লিয়ার থাকে, তাই বৃষ্টির দিনে সকাল সকাল জানলার সামনে বসে গরম গরম চা আর বাইরের এই ঝমঝম বৃষ্টি দেখতে ভীষণ ভালো লাগে। এমনিতেও নিম্নচাপ হয়েছে, আজ আর বৃষ্টি থামবে না মনে হয়। চলুন এবার আমি রান্না বসিয়ে দেব। তার আগে আজ একটু টিফিন বানাবো। বৃষ্টির দিনে একটু অন্য রকমের টিফিন খেতে খুব ভালো লাগে, কিন্তু বাড়িতে ম্যাগি ছাড়া কিচ্ছু নেই, তাই আমার জন্য একটু ম্যাগি বানিয়ে নিই। হাজব্যান্ড টিফিন করবে না বলল, একেবারে ও লাঞ্চ করে বেরিয়ে যাবে, তাই আমি আমার একার জন্য ম্যাগিটা বানিয়েছি। ওপর একটু গোলমরিচ গুঁড়ো আর একটু পেঁয়াজ কুচি ছড়িয়ে দিয়েছি। এভাবে খেতে আমার সত্যিই খুব ভালো লাগে। টিফিনটা করে নিয়ে এবার রান্না বসাবো। দুপুরে শুধু আজ কাঁকরোল ভাজা আর পটল দিয়ে চিংড়ি একটু করব। তবে রাতে অবশ্যই আজ খিচুড়ি বানাবো, কারণ এই সিজনে একদিনও বৃষ্টি হয়নি সেরকম, তাই খিচুড়ি বানানোর স্কোপও পাইনি। কাঁকরোল ভাজা হয়ে গেছে, এখন পটল চিংড়িটা করে নেব। পটলটা আগে থেকেই আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এখন একটু হালকা করে আমি ভেজে নেব। কাল সারা রাত বৃষ্টি হয়েছে, মনে হচ্ছে নিচে জল দাঁড়িয়েছে, কারণ আমি অনেকক্ষণ থেকে জলের শব্দও পাচ্ছি। সময় করে একবার আপনাদেরকে আমি দেখাবো ঠিক কতটা জল দাঁড়িয়েছে, এখন অবধি কতটা জল আছে। কথা বলতে বলতে পটল ভাজাটাও আমার হয়ে গেছে, ওটা আমি তুলে নিচ্ছি, তারপরে আমি বাকি রান্নাটা করে নেব। কড়াতে অল্প একটু তেল দিয়েছি, চিংড়ি মাছগুলো একটু হালকা করে ভেজে নেব। বেশি ভাজলে আবার চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। এখন আমি 5 ফোড়ন আর ছোট এলাচ ফোড়নে দিচ্ছি। আমি আজকে আলুগুলো আর প্রথমে ভেজে নিইনি, এখনই কড়াতে তুলে দিয়েছি। আগে আমি আলুগুলোকে ভেজে নেব, তারপরে আমি টমেটো কুচিগুলো এর মধ্যে তুলে দেব। টমেটোটা হালকা করে ভেজে নিয়ে তারপরে আমি বাকি মশলাগুলো দেব। প্রথমে আমি আদা রসুন পেঁয়াজ বাটার পেস্ট দিচ্ছি, তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা একটু বেশি দিচ্ছি। ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। আমি একটু জলও অ্যাড করে নিয়েছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। আমি প্রথমে পটল ভাজাগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে এটা আগে মিক্সড করে নেব। এখন আমি স্বাদ মতো নুনটা আগে দিয়ে দিচ্ছি, যাতে আলু আর পটলটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। পরিমাণ মতো জলও দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকাটা দিয়ে দেব, আলুটা আগে সেদ্ধ হয়ে যাক। আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে দেখুন। এখন আমি ভাজা চিংড়ি মাছগুলো তুলে দিচ্ছি, খুব ভালো করে আগে মিশিয়ে নেব। রান্নাটা প্রায় হয়ে এসেছে, রান্নাটা হয়ে গেলে হাজবেন্ড ওয়েট করছে, ওকে আমি খেতে দিয়ে দেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন আমি গরম মশলা গুঁড়োটা আগে ছড়িয়ে দিচ্ছি, ভালো করে আমি মিশিয়ে নিয়ে আমি একটু ফুটতে দিয়ে দেব। এটা আমি গা মাখা মাখা করব, যেহেতু আমি অন্য কোনো ঝোল বা ডাল আজ কিছু করিনি, তাই ভাতে মেখে খাওয়ার সুবিধাও হবে। রান্নাটা আমার হয়ে গেছে, আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এরপর আমি ওকে খেতে দিয়ে দেব। ও বেরিয়ে যাওয়ার পর একটু নিচ থেকে ঘুরে এলাম, দেখুন জলের অবস্থা এখনো এরকম আছে। তার মানে সকালের দিকে বেশ অনেকটাই জল ছিল। এখন তো বেলা 12টা বেজে গেছে,
তাই জল তার থেকে অনেকটাই কমে গেছে। যাক বাবা, এই বৃষ্টিতে আমাকে বেরোতে হচ্ছে না। এখন দুপুর 2টো বাজে। দেখুন এক নাগাড়ে বৃষ্টি পড়েই চলেছে। যাক, আমার লাঞ্চ হয়ে গেছে, এখন আমি একটু রেস্ট নেব। তাই আপনাদের সাথে একটুখানি শেয়ার করলাম বৃষ্টির কন্ডিশন এখন কীরকম। ভালোই বৃষ্টি পড়ছে। বিকেল 5টা বাজে। এই দেখুন আকাশের অবস্থা, অবিরাম বৃষ্টি পড়েই চলেছে। আজ রাতে তো ডিনারে গরম গরম খিচুড়ি, বেগুন ভাজা, ডিমের অমলেট কনফার্ম। আপনাদের সকলের কাছে আমাদের একটা অনুরোধ আছে, বলতে পারেন আরজি। আমাদের পরিবারটা খুব ছোট্ট, শুধুমাত্র স্বামী স্ত্রীর পরিবার। আমরা চাই আমাদের মহারাজা মহারানী পরিবারের আপনারা প্রত্যেকে সদস্য হন, প্রত্যেকে এই পরিবারে যোগদান করুন, প্রত্যেকে এই পরিবারের দাবিদার হন। এই পরিবারের সমস্ত ভিডিওগুলো আপনারা দেখুন, লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং মহারাজা মহারানী এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিন, যাতে প্রত্যেকটি ঘরে ঘরে এই পরিবারটা পৌঁছে যেতে পারে এবং আপনারা প্রত্যেকে আমাদের মহারাজা মহারানী পরিবারের সদস্য হতে পারেন। সন্ধে 7টা বাজে। খিচুড়িটা এবার বসিয়ে দেব। চাল আমি ধুয়ে নিয়েছি। মুসুর ডালের খিচুড়ি আমরা দুজনেই খুব ভালোবাসি, তাই আজকে শুধু মুসুর ডাল দিয়ে খিচুড়িটা বানাবো। বৃষ্টির জন্য বাজারে যাওয়া হয়নি, তাই ঘরে সেরকম কোনো সবজিও নেই, শুধু আলু আর গাজর দিয়েই আজকে আমি খিচুড়িটা করব। একটু বেগুন ভাজাও করব, বেগুন কেটেও নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে নেব। বাকি রান্নাটা এবার শেষ করতে হবে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।